আবারও ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তানের হেরাত প্রদেশ। এতে অন্তত ১,০০০ মানুষের প্রাণহানি ঘটেছে। আজ স্থানীয় সময় ভোর ৫টা নাগাদ ৬.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এর কেন্দ্রস্থল হেরাত শহরের ২৮ কিলোমিটার উত্তরে। গত শনিবার আঘাত হানা ভূমিকম্পের রেশ কাটতে না কাটতে একই এলাকায় এই ভূমিকম্প। ৫ দিন আগের ওই ভূমিকম্পের জেরে অঞ্চলের বেশিরভাগ মানুষই গৃহহীন, রাত কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। এরই মধ্যে আবারও ভূমিকম্পে অন্তত ১,০০০ মানুষের প্রাণহানি ঘটেছে। ক্ষয়ক্ষতির ব্যাপারে এখনও বিস্তারিত জানাতে পারেনি কর্তৃপক্ষ। গত শনিবারের ভূমিকম্পে হেরাত শহরের ৪০ কিলোমিটার দূরের গ্রাম জিন্দাজানের শতভাগ বসত বাড়ি ধ্বংস হয়ে গেছে। সেখানে এখনও পর্যাপ্ত ত্রাণ পৌঁছাতে পারেনি কর্তৃপক্ষ।